কয়েকদিনের টানা বৃষ্টি আর উজানের পানিতে ময়মনসিংহ ও নওগাঁয় অসংখ্য পুকুরের মাছ ভেসে গেছে। এতে কোটি কোটি টাকার ক্ষতির মুখে পড়েছেন খামারিরা। এদিকে যমুনার পানি বাড়ায় বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছে। সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় শাহজাদপুর ও এনায়েতপুরে শুরু হয়েছে নদী ভাঙন। গত কয়েকদিনে অনেক বাড়িঘর, বসতভিটা ও বিস্তীর্ণ ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন আতঙ্কে রয়েছেন অসংখ্য মানুষ। এখানে বড় বড় বাড়িঘর ছিল, এখানে প্রায় 1-150 বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে। আমার তো কাগজ বাগজ টানা আছি, অসহায়ভাবে। এনায়েতপুর থেকে কৈজুরি পর্যন্ত অরক্ষিত নদী তীর রক্ষায় স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন পেয়েছে। এটি দ্রুত বাস্তবায়ন করা গেলে ভাঙন রোধ করা সম্ভব হবে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড। এছাড়া পানি কমার সাথে সাথে আমাদের যে ওইসব এলাকায় যে চলমান প্রকল্প রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে আমরা স্থায়ী তীর প্রতিরক্ষা কাজ নির্মাণের জন্য আমরা পুরাদমে কাজ শুরু করব। ময়মনসিংহে কয়েকদিনের ভারী বর্ষণে তলিয়ে গেছে অনেক পুকুর। এতে ক্ষতির মুখে পড়েছেন জেলার বেশিরভাগ মাছ চাষি। নওগাঁয় বন্যার পানিতে রানীনগর, আত্রাই ও মান্দা উপজেলায় অনেক পুকুরের মাছ ভেসে গেছে। ক্ষতিগ্রস্তদের সরকারের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা মৎস্য বিভাগ। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।